আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ধান কাটা মেশিন কীভাবে কোন গিয়ার দিয়ে কি কাজ করা হয় সেটা আজকে বিস্তারিত জানতে পারবেন এই ড্রাইভারের মাধ্যমে। সে এবং পরিপূর্ণ এবং পাকাপোক্ত ড্রাইভার। তো আমরা প্রথমে এইটা দিয়ে শুরু করি। এইটা দিয়ে কি করে? এই বাকেট মনে করে এই যে ধান কাটে যেটা এটা দিয়া নিচে কোনটা মানে এই যে এই বাকেটটা সম্পূর্ণ যেটা লাল যেটা এটা সম্পূর্ণটা নিচে নামানো উঠানোর জন্য এটা দিয়ে কাজ করে। এটা এটা সামনে নিলে নিচে, এইটা পিছনে নিলে উপরে। তো এদিকে এদিকে গাড়ি কন্ট্রোল মানে ডানে বামে থাকে। গাড়ি ডান বামে ঘোরার জন্য এটা। গাড়ি যদি বাম দিকে কেউ ঘোরাতে চান এদিকে এবং ডান দিকে ঘোরাতে চাইলে এদিকে এদিকে লেখা আছে সব কিছু। বাস, তারপর এটা দিয়ে কি করে? এটা দিয়ে সরকার মানে ধান সরকার বলতে এই যে আমরা কাটা কাটা দেখা যায় এইটা উপরে নিচে উঠানোর জন্য, এই সরকারটা উপরে নিচে উঠানোর জন্য এটা দিয়ে কাজ করে। তারপরে এটা হচ্ছে গিয়ার, যে ক্লাস এই নিচে ক্লাস ধরে গিয়ার দেয়। গিয়ার কোন দিকে দেয়? এই তো ট্রাভেল আছে, তারপরে হারভেস্টিং আছে। ট্রাভেলে দৌড়বে 3 আর হারভেস্টিং 2। এই অর্থাৎ এই মাথায় নিলে কততে? 2। আর এইটা নিউট্রাল। এই নিউট্রাল। আর এইটা কি? ট্রাভেল মানে এটা হচ্ছে 3 নাম্বার গিয়ার, স্পিডে চলবে। আর এইটা পিছনে নিউট্রাল, আর এইটা পিছনে 1 নাম্বার। সামনে দৌড়াইবে এটা দিয়ে। আর এটা দিয়ে এটা সামনে নিলে এটা দিয়ে সামনে যত গিয়ার, এই গিয়ার দিয়ে মনে করো 3 নাম্বার দিয়ে এটা যত দেবা অত স্পিড দৌড়াইবে। আর পিছনে দিয়ে যত করো অত পিছনে দৌড়াবে স্পিড। এবং পিছনে আমার সামনে গতি কি একই, সম্পূর্ণ এক? সম্পূর্ণ এক, মানে গিয়ারের উপরে 3 নাম্বার দিলে এরকম 3 নাম্বার গিয়ারে চলবে, আর 2 নাম্বার দিলে 2 নাম্বার গিয়ার চলবে। ঠিক আছে। এইটা দিয়ে কি করে? ওটা দিয়ে এই যে আনলোড পাইপ ধান মানে ধান এদিক ওদিকে এটা ঘুরাইয়া ধান এদিক ওদিকে নেওয়ার জন্য। আর এইটা ওটা দিয়ে ওই যে এদিকে দিকে নেয়। এদিকে এদিকে ঘুরাইলে দিক যাবে, এদিকে ঘুরাইলে দিক যাবে, এই তো। এইটা দিয়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা ঘুরানোর জন্য এইটা দিয়ে এটা কাজ করে। এবং এইটা দিয়ে কি করে? এটা পাওয়ার মেশিনের গতি, সাউন্ড, স্পিড। হ্যাঁ, পাওয়ার অর্থাৎ এইটা বলে। আর এই দুইটা এটা হচ্ছে একটা মারাই আর একটা হচ্ছে সরকার ঘোরান। মারাই বলতে কি? মারাই এর মধ্যে এই যে ভিতরে মানে ধান মরাল হয় সেটা কোন দিকে নিলে? এদিকে নিয়ে দিলে ওটা মানে মারাই ঘুরবে, না দিলে ঘুরবে না, শুধু খালি ধান কাটবে। আর এইটা এর পাশেরটা? এই পাশেরটা এসে ধান কাটবে। ধান কাটবে বলতে ধান কাটা বেলেট ঘোরার জন্য এটা। এই যে বেলেট দেখা যাচ্ছে, বেলেট ঘোরার জন্য এটা দিয়ে কাজ করেন। তার পায়ে কি আছে? আর পায়ে ক্লাস কোনটা? ক্লাস দিয়ে গিয়ার দিতে। এই যে এইটা। তারপর আর কোনো কিছু নাই। তাই এই জায়গায় আমাদের আর তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, পিছনে যে একটা দেখা যাচ্ছে এটা দিয়ে কি করে? ধান সারে বলতে ধান নামায় যে সময় পরে এইটা ই করে। যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন আসলে কীভাবে কি আগে একটা ভিডিও দিয়েছি সেটার মাধ্যমেও সেটার সাথে এটার বিস্তারিত জানতে পারছেন। তো যারা দুটোটা ভিডিও না দেখেন তো একসাথে দেখে নেবেন। আর অনেকে দেখা যায় ভিডিও দেখেন কিন্তু উপকৃত হন, সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্টও করেন না। তো পিছনে ভিডিওতে আমার অনেক কমেন্ট আসছে, তো এই ভিডিওতে আশা করি বড় অনেকে কমেন্ট করবেন যাতে ভিডিওটা ভাইরাল হয়ে মানুষের কাছে প্রচার হয়।